লাল বাসক সর্দি কাশির ভালো ঔষধি, কাপ সিরাপের থেকেও ভালো। গাছটা চিনবেন কি করে? দেখুন, লঙ্কা পাতার মতো পাতা আর এরকম লাল ছোট ছোট ফুল হয়। সাদা বাসকের সাদা সাদা একটু বড় ফুল হয়, আর লাল বাসকের এরকম অরেঞ্জ কালার ফুল হয়। খাবার প্রণালী: এটা 1 গ্লাস জলে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে দিতে হবে, তার মধ্যে আদা গোলমরিচ দিবেন এবং যার খাওয়া চলবে তার অল্প একটু চিনি দেবেন। তারপর ঠান্ডা করে চায়ের লিকারের মতো খাবেন, দিনে 3-4 বার। দেখবেন খুব ভালো কাজ হয়। সর্দি কাশির ভালো ওষুধ।